আজকে এসে গেছি আবার রান্নায়। আজকে রান্না হবে পাস্তা রোল। তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আর সঙ্গে থাকুন আর আমাদের সহযোগিতা করুন। পেঁয়াজটা এবার ছোট ছোট করে কেটে নেব। গাজরটা ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে। লঙ্কাটা আবার ছোট ছোট করে কেটে নেব। পাস্তাটা সিদ্ধ হবে, জলটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে দেব, তেলটা দিয়ে দিলাম, পাস্তাটা দিয়ে দিলাম। এইগুলো হচ্ছে জিলিপি গাছের ফল। এই ফলগুলো গরম জলে দিয়ে ফোটালে গ্যাজলা হবে, এবং এই গ্যাজলাগুলো দিয়ে আমরা সাবান তৈরি করি। এখানে জামা কাপড় পরিষ্কার হয় এইগুলো দিয়ে। আপনারাও করে দেখবেন আর একটা লাইক করে দেখবেন। হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেব। পাস্তাটা হয়ে গেছে সিদ্ধ করা। তেলটা দিয়ে দেব, পেঁয়াজটা এবার তেলে ভেজে নেব। গাজরটা দিয়ে দেব, কাঁচা লঙ্কাটা দিয়ে দেব, টমেটো সসটা দিয়ে দিলাম। এবার একটু ভেজে দিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম। পাস্তাগুলো এবার এতে দিয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ময়দাটা মেখে নেব। এবার কতটা একটু দিয়ে দেব। তাহলে কি দিয়ে করবে? জলটা দিয়ে দেব। বেলে নিচ্ছি। এবার এটা বানাবো বলে পাস্তা রোল হবে, এটা বানাচ্ছি। হালকা করে রুটিটা সেঁকে নেব। এবার এটা জল দিয়ে গুলে নেবো ময়দাটা। রোল বানাচ্ছি। ওটা জলার না জ্বালার বাবা। তেলটা দিয়ে দেবো, না টেনে নেবে। ছেড়ে দিলাম তেলে। হয়ে গেছে, এটাও দিচ্ছি। সঙ্গে সঙ্গে দিয়েছে বলে আরো মানে রোলের পাস্তাটা বেশি হয়ে গেছে, তাই আমরা সস মাখিয়ে এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি। হেবি খেতে লাগবে পাস্তাটা, আর রোলটা আরো খেতে ভালো লাগবে। পাস্তা রোল আমাদের হয়ে গেল। দেখতে পেলেন কিভাবে করলাম, আপনারাও এভাবে করবেন আর আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আর একটু লাইকটা দিয়ে দেবেন, সাবস্ক্রাইবও করে দেবেন।